ব্রাহ্মণী মা চেতন করো কলঙ্ক পায়া মা লক্ষ্মী মাতা পরে পিণ্ডল মাগো মালিয়া হয়তো সমস্ত মারে মাছুয়া গোদা মাছের ওই রকমানিয়া যোগা মা হয়তো সারি সরস্বতী মা কণ্ঠে দেহ বসিতে আসন দিব মা ওই জিহ্বা ছাড়িয়া মা গো অন্য ঈশ্বরে যাব লাগা মা তুই
তত্ত্ব মাঝে তোমার পহল নিপাত করি মা জোহর হাত তোমার পহল অনুপাত তোমার পদে জানে তোমার তত্ত্ব তুমি রজনা তুমি সত্য জানে তোমার তত্ত্ব তুমি রজনা তুমি সত্য তোমার লক্ষ্য দর্শনে ধর্মাজারে পাহাড়খানে তোমার দর্শনে ধর্মাজারে পাহাড়খানে সত্যের আরে দেখো দেখি কে বলো দেখি এবার তো মনসা পাঁচালি আমাদের হয়ে গেল হয়ে গেল এবার কি করতে হবে আমাদের একটু পাঁচালি করতে হবে পাঁচালি করতে হবে অন্নপূর্ণা মহাশয় গণপতি মহাশয় তাহার পূজার আগে গণপতি দেবের প্রধান মেয়াদি পদি ছন্দ পাঁচালি করিলাম মঙ্গল মেয়াদি পদি ছন্দ পাঁচালি করিলাম মঙ্গল মাগো খোল বাজে মা করো তাহাল মধু ভালো খোল বাজে মা করো তাহার মধুর চন্দ্রভাগ মাগো রহিলা মধু আরো মঙ্গল আরে দেখো দেখি কে বলো দেখি এবার আমাদের কি করতে হবে ওই মনসার জন্ম করতে হবে মনসার জন্ম করতে হবে মনসা কোথা থেকে জন্ম হলো আর কি করে জন্ম হলো আরে সারালে ডাহু ভগবান তারাই করে প্রেমালি গণ সারালে ডাহু ভগবান তারাই করে প্রেমালি হায় রে দেখে শিবের হইল বিজয় ধর বিদ্য
ভুইয়া নামে এক ও পাখি সেইখানে ছিল বসে ভুইয়া নামে এক পাখি সেইখানে ছিল বসে হায় রে ক্ষুধা তো ছিলেন সেই পাখি বললে কি হইল প্রাণ বুঝি হারাইল পাখি বলে কি হইল প্রাণ বুঝি হারাইল প্রাণ মরে বাঁচাও ঠাকুর ব্রহ্মা ছিল যেইখানে গেল তার বিদ্যমান ব্রহ্ম ছিল যেইখানে গেল তার বিদ্যমান হায় রে উড়িয়া চলিল বহুদূর আহ তুমি পদ্ম উড়াইয়া বিচক্ষণ যাহ তুমি পদ্মবন উড়াইয়া বিচক্ষণ হায় রে তবে তুমি পাইবে শিব সুখ পাখি তুই মোরে দুই বস্তু এক হয়ে শিব সুখ পাখি মোরে দুই বস্তু এক হয়ে হায় রে রূপে পড়িল ভার। পাতালের মুনি তারাই ছিল বিচক্ষণ পাতালের মুনি তারাই ছিল হায় রে তারা ছিল ধ্যানে কমলপত্র ভেদ করি চলিল পাতাল কমলপত্র ভেদ করি চলিল পাতাল পুরী হায় রে পাচুকে পুরিয়া গেল পাতালের বিষ্ণ সকলের অবতরী পাতালের বিশ্বহরি জগতের অবতরী হায় রে সর্বলোকে মনোহরি বন্দী আর ধর্ম ঠাকুরের চরণ
পীর সাহির চরণ পড়ি হাজার সালাম। চোখে বন্ধিয়া কোহলি গঙ্গা মা আর চরণ আর গঙ্গা মায়ের চরণ আকাশে বন্দিয়া লইলাম বাতাসে আকাশে বন্দিয়া লইলাম বাতাসে গানে। বাতাসে বন্দিয়া লইলাম বাতাসে বাসুকি রে বলতে বলতে লইলাম এই গাঁয়ের রমনারি। আর আসরে বন্দিয়া লইলাম তো সবাই চরণ আসরেতে যত আছে তত গানে গুনি না আমার গুরু বটিয়া গুরু হইয়া শিশের উপর আমারে গুরু হইয়া শিশের উপর কিন্তু না তুই আমার জলে পুষ্পাঞ্জলি দিয়ে আমায় করিস সর্বমন যে করে হোক না কেন ছড়ি বাড়ি কৌশলী তোর হাতে পুষ্পাঞ্জলি তুমি আমার নামে ব্যথই মনে কিন্তু কি করে ওই দরপদারি যাদের হস্তে আমি পুষ্পাঞ্জলি দিই ওই দরপদারি যাতে আমার তাদের পুষ্পাঞ্জলি দিচ্ছি না তবে হলে কি আমি এই সংসার কোনোদিন দেবীর আশ্রয় পাবো না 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 ওই তো রয়েছে আমার নেতা দিদি এই মুহূর্তে ছিল আমার নেতাকে সহযোগিতা দিদি দেখি আমার নেতাকে সহযোগিতা করে আজ
অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি কি করব? আমি ঘাটে যাব? না না, আমার প্রতিদিন আসার টাইম হয়ে গেছে। দেখি সে কতক্ষণ ফিরে এসে আমার কাছে, আমি তার অপেক্ষায় থাকবো বসে। ওই তো আসতেছে, আসুক। বলো কি বলি ভাইয়া, এই সংসারে পুজো বুঝি না হইবে আমার। মনসা, আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, বলো তোমার কি হয়েছে? না স্বর্গ বুঝি দিদি গো যাও তুই দিব স্বর্গ বুঝি দিদি গো যতই দিব মোর পুজো না হয় তাই লক্ষ্মী তোমার কি বলছি? স্বর্গ হইতে পুজি দিদি গো যতই দিব হিমার খোঁজি মোর পুজো না হয় তাই লক্ষ্মী তোমার স্বর্গ হইতে পুজো হয় দিদি যতই রে ভগবান মর্ততে মোর পুজো না হয় তাই দুঃখিত মন মনসা, তুমি মর্ত দিয়ে কার কাছে তুমি পুজো যাচ্ছ বলো তো? হইনে পুজো নীতি গেলাম দিদি গো চম্পা কই না কই পুজো নীতি গেলাম দিদি গো চম্পা কই না কই পুজো না হিয়া চাঁদ ভগবান কই পুজো নীতি গেলাম দিদি গো চম্পা কই না কই পুজো না হিয়া চাঁদ ভগবান হি পুজো নিতে গেলাম দিয়ে চম্পক নগরী পুজো না হিতে চাঁদ পরে অপমান করেছি মনসা, সেই চাষকে তোমার অপমান করেছে? হ্যাঁ দিদি। আচ্ছা বলো তো, তোমায় কি অপমান করেছে সাজনগর? হরিয়ারো না বলেছি দিদি গো চেঙ্গমুনি হরিয়ারো না বলেছি দিদি গো চেঙ্গমুনি মস্তকি মেরেছি দিদি গো হরিও না বলেছি দিদি গো চেঙ্গমুনি হরিও না বলেছি দিদি গো চেঙ্গমুনা ভাবি
কাজে হিমাস্তকে মেরেছে বলে হেমাস্তানের বাড়ি সর্বলোকের সামনে কয় দিদি থেমনা ফাতারি তাই তো কি করে জানো দিদি ওই দর পদারি চাঁদের হস্তে আমি প্রতিশোধ নিয়েছি। এত অস্থির হও না মনসা, এত অস্থির হও না। মরতে গেলে কি করে পুজো আদায় করতে হয় আমার কাছে সযুক্তি রয়েছে। দিদি তুমি গেছিলে সে চাঁদশো করে ঘরে চাঁদশো করে তুমি চরম অপমান করেছে। তাই তো সে অপমানের প্রতিশোধ নিয়েছি দিদি। কি তুমি অপমান প্রতিশোধ নিয়েছো? ওই না চাঁদের ছয় পুত্র মানিয়ে করেছি। চাঁদের ছয় পুত্র মানিয়ে করেছি। তো ভাবি দারুণ চাঁদ তাদের ফুল চাঁদের না ছয় পুত্র মানিয়ে করেছি। তো ভাবি দারুণ চাঁদ তাদের ফুল চাঁদের না ছয় পুত্র মারিয়াই করেছি হানি তো ভাবি দারুণ চাঁদ হিনাদের ফুল পানি দিদি। মনসা ওই চাঁদের ছয় পুত্র মারিয়াই করেছে। আমি চাঁদের ছয় পুত্র মারিয়াই করেছি। এবার কি আশায় বুঝিবে তোমায় সোনা চাঁদের না ছয় পুত্র মারিয়াই করেছি। কি আশায় বুঝিবে তোমায় সোনা চাঁদের না ছয় পুত্র মারিয়াই করছি হানি কি আশায় পুজি তোমায় ওই সোনা বানিয়ে আনি। তবে এই সংসারে আমি কোনদিন হি দেবীর আসনে পাবো না তবে হলে তুমি আমায় যুক্তি দেবে না। কেন দেব না? তুমি আমার কাছে এসে নিশ্চয়ই তোমার সযুক্তি দেব। তাহলে মন দিয়ে শোনো। আচ্ছা বলো। বলবো আমি বলি ওগো পূর্ণা বাক্য বলে। আমি বলি ওগো পূর্ণা ধরন্তরি বেশ গাইতে বাজাতে যাও ধর গাইতে বাজাইতে যাও তুমি ওই চম্পলায় লাগর। হি দিদি দেখো তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না। আজ গাইতে বাজাইতে যাবো সেই চম্পক নগরী, সেই চম্পক নগরী কি এমন হবে? সেই চম্পলাকে তুমি নিধন করতে ছয় পুত্র কি সেই সরেকা সুন্দরী পাগলির মধ্যে ছুটে বেড়েছে গ্রামে গঞ্জে, কেউ মা বলে ডাকছে না। সত্যি দিদি কি বলছে তাহলে জানো তাকে তোমার পুত্রবর দিতে হবে। পুত্রবর দেব? হ্যাঁ তবে হলে কি করে আমি তাকে পুত্রবর দেব? কি করে জানো? দেব? আমার কাছে সযুক্তি রয়েছে। সযুক্তি রয়েছে? আচ্ছা বলো দেখি। তারপরে না যাহো তুমি ইন্দ্রের বিধবা
বুঝতে পেরেছো? তারপরে যাহো তুমি ইন্দ্রের বিদ্যমান, সেটাই আছে অনেক দোষা, তুমি তারই জ্ঞান। হোগো দিদি, সেখানে আছে অনুরদৌষা। সেই ইন্দ্রালয় থেকে নিয়ে আসবো আমি অনুরদৌষা, এবং তাদেরকে আমি কোথায় কোথায় জন্ম দেবো। সত্যি বলেছো। কত জন্ম দিবে জানো? কি বলো? আজি সোনেকার গর্ভে জন্ম দেহ পালালো। আজি সোনেকার গর্ভে জন্ম দেহ পালালো। আজি মেনকার গর্ভে জন্ম দেহ মেললি সুন্দর। আজি সোনেকার গর্ভে জন্ম দেহ পালালো আজি মেনকার গর্ভে জন্ম দেহ মেললি সুন্দর। সোনেকার গর্ভে জন্মদহ বালা লক্ষিন্দর, আরে মেনকার গর্ভে জন্মদহ বেহুলা সুন্দর। দিদি, হাস তুমি আমাকে সুন্দর যুক্তি দিয়েছি। হাস তুমি আমাকে যা যুক্তি দিয়েছো তা আমি অক্ষরে অক্ষরে পালন করবো। তবে আর বেশি বিলম্ব নয়, এই মুহূর্তে আমি এই মনসার রূপ ত্যাগ করি, ধনান্তরে করি। কিন্তু দিদি, তার আগে ছুটে যাবো আমি সেই ইন্দ্রালয়ে, সেখান থেকে নিয়ে আসবো আমি অনুরদৌষাকে, তারপরে তার মধ্যে চম্পা দিদি। বলো, তবে হলে যাওয়ার আগে প্রণাম একটু গ্রহণ করো। আশীর্বাদ করলাম। এসো মনসা, এই তো আমার কথা মতো সে পথ দেবা, সেই ইন্দ্র পড়ে গেছি। দেখি সে কতক্ষণ ফিরে আসে, আমি ততক্ষণে কি করব? অনেকগুলো শিবের বস্ত্র আছে, সেই বস্ত্রে যাব সেই আমার সে ঘাটে। আমি স্বর্গের ইন্দ্ররাজ। আজ কেন ইন্দ্রপুরী আমার নিঃশব্দ নীরব রয়েছে, আমি কিছুই বুঝতে পারছি না। আমার যে দেবর্ষী নারদ কোথায় রয়েছে তাও আমি দেখতে পাচ্ছি না। দেখি একটু দেবর্ষী নারদকে আমি একটু দেখে দেখি, কোথায় দেবর্ষী নারদ? নদিয়া সচি মাতার ঘরে নদিয়া নগরে সচি মাতার ঘরে উদয় হলো নিমাই চা কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিয়া? নদিয়া নগরে সচি মাতার ঘরে, নদিয়া নগরে সচি
উদয় হলো নিমাই কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ নামে ভাষাও তৈরি হয়ে যাবে পার ভোজ নাম জপ নাম করো সার হরি নামে ভাষাও তৈরি হয়ে যাবে পার হরি নাম মাতুয়ারা আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ সবাই দেবশ্রী আজ আমার ইন্দ্রপুরীকে আনন্দে ভরপুর করে তুলেছে। হরি নাম শ্রবণ করো পাপি তাপি পার হয়ে যায় এই হরি নামে মুখ বল হরি নাম শ্রবণ করো নামে চলে ডুব দিলে নামে চলে ডুব দিলে চূড়া আমাদের বাহু তুলে হরি বলো হরি নামে আছে সুধা হরি নামে আছে সুধা অমৃত সমান কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণ যথেষ্ট প্রভু দেবশ্রী যথা সময় তুমি কেমন কি কারণে ডেকেছো প্রভু তুমি তো দেখতে পাচ্ছ দেবশ্রী নারদ হ্যাঁ প্রভু আজ আজ আমার ইন্দ্র সভায় নীরব নিঃশব্দ রয়েছে হ্যাঁ। কোনো নৃত্য নাচ হচ্ছে না আচ্ছা আচ্ছা কিন্তু আমার যে ওই অনিত্য রুষা রয়েছে হ্যাঁ আচ্ছা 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 ওই অনিত্য রুষাকে নিয়ে এসো হ্যাঁ, হ্যাঁ। আমার ইন্দ্র সভায় নৃত্য আচ্ছা। নাচ করার জন্য। নারায়ণ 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 প্রভু আজ নৃত্য দেখার জন্য এই সকল দেবতারা নীরব হয়ে বসে আছে তাই না প্রভু হ্যাঁ অবশ্যই বেশ প্রভু বেশ আমি এই বলে যাবো
ওই উৎসাহ যখন নিয়ে আসবো আপনার এই সভায় এসে নাচ করে সবার মনকে একবার আনন্দে ভরে দেবে, তাই না প্রভু? সত্যি বলেছো দেবশ্রী বেশ প্রভু বেশ, আশীর্বাদ কর প্রভু। তথাস্তু রাধা হরি রাধা হরি তথাস্তু রাধা। দেবশ্রী নারদ। তবে না তুমি দেশ হয়ে অনিত্য রুশ